যারা বার্ড ফটোগ্রাফি করতে চান, শিখতে চান, স্পেশালাইজ করতে চান, তাদের জন্য আর একটু পড়াশোনা করা দরকার হবে। কারণ বার্ড, বিভিন্ন ধরনের পাখির বিভিন্ন ধরনের আচরণ হয়ে থাকে। যেমন কাঠঠোকরা পাখি গাছের ডালে বসে মাছরাঙা পাখি মাছের জন্য ওয়েট করে, হঠাৎ একটা মোমেন্টে সে মাছের দিকে ছোবল মারে। ইগল যেমন শিকারের সময় একটা শিকারের দিকে ছুটে আসে। সুতরাং কোন পাখি কী ধরনের তার স্বভাব চরিত্র, এটার সম্বন্ধে কিছুটা ধারণা থাকলে তখন আপনি আস্তে আস্তে বার্ড ফটোগ্রাফিতে স্পেশালাইজেশন এবং এক্সপার্ট হতে পারবেন। এর জন্য আমার মনে হয় কিছু পড়াশোনা করা দরকার, প্রচুর ভিডিও দেখা দরকার ইউটিউবে। যারা বার্ড ফটোগ্রাফি করে তাদের কিছুটা ফলো করলেন, তারা কীভাবে করে তাদের টিপসগুলো শুনলেন। সুতরাং বার্ড ফটোগ্রাফিতে যদি আপনার ইন্টারেস্ট থাকে, তাহলে আপনাকে আমার এই টিপসের বাইরে যেয়েও আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে, কারণ এটা খুবই একটা সেন্সিটিভ এবং খুবই একটা ডিফিকাল্ট ফটোগ্রাফি আমি বলবো।